বাড়ির উঠানে কত জঙ্গল হয়েছে, এই জঙ্গলগুলো আজকে সাফ করতে হবে। আরে বাবা, এগুলো তো অনেক শক্ত, একটু রেস্ট করে নি। এই যে ছিপির চাকা দিয়ে আছে, ওর খেলা করবো। উড়ি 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 বাবা। আরে বাবা, এটা কই থেকে আসলো? কি হলো কি হলো, এটা কই থেকে আসলো? আরে আমার মোবাইল তো একদম শেষ হয়ে গেছে। এই রাজুর বাচ্চা, রাজু কি করা হচ্ছে? কাজ করা বাদ দিয়ে শুধু খেলা। যাও কোদাল তার নিয়ে আসো। রাজু কি করতেছো তুমি? এগুলো তোমার কিছু করা লাগবে না, যাও বাসায় যাও। বাবা আমাকে বোকা দিলো, দাঁড়াও দেখাচ্ছি বাবা। এই দেখো আমি কি নিয়ে এসেছি, আমি জেসিপি নিয়ে এসেছি। এবার আমার জেসিপির কেরামতি দেখো, কয় মিনিটে এগুলো শেষ করে দিই। বন্ধুরা, এরকম ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।